সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যাক টু মাই চ্যানেল। আমি আছি আপনাদের সাথে পারুল আলম। আজকের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। কোরিয়ান স্পাইসি উইংস হানি চিকেন নিয়ে। চিকেন খেতে সবাই পছন্দ করেন। এরকম যদি হয় এরকম একটা রেসিপি, তাহলে তো আর কোনো কথাই নেই। সম্পূর্ণ টিপ সহকারে কিন্তু আমি এই হোটেল স্টাইলেই কিন্তু এই চিকেন উইংসটা বানানো হয়েছে। আমি বানাইছি একদম ঘরোয়া পদ্ধতিতে, সহজভাবে, আপনারা যেন বুঝতে পারেন সেরকমের অনেক লোভনীয় একটা রেসিপি। অবশ্যই একবার হইলেও আপনারা বানাই খেয়ে আমাকে কমেন্টসের মধ্যে জানাবেন। যে বন্ধুরা আমার পরিবারে এখনও সদস্য হন না তারা অবশ্যই সদস্য হয়ে যান। ছোট্ট একটা বেল বাটন আছে, ক্লিক করে দেবেন, সাবস্ক্রাইব করে বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভালো ভালো রেসিপি কিন্তু আপনারা দেখতে পাবেন। এখন আমাদের উইংস নিয়ে আসলাম। উইংসটা আপনারা কেটেও নিতে পারেন বন্ধুরা। আমি কিন্তু এখানে 8 পিস পরিমাণ উইংস আছে। এই উইংসটা কিন্তু আমি একভাবে রাখছি, ওটা কাটাকাটি করি না। আপনারা স্কিন সহকারে রাখতে হবে বন্ধুরা। এর সাথে আমি কি মশলা ব্যবহার করি সেটা একটু দেখেন। আদা রসুন বাটা 2 চামচ একসাথে ব্লেন্ড করা, স্বাদ মতো লবণ। আপনারা স্কিনের মাধ্যমে দেখবেন যে আমি কি মশলাগুলো ব্যবহার করতেছি। ডার্ক সোয়া সস, আপনারা লাইটও দিতে পারেন। সামান্য লেবুর রস, 1 স্লাইস, আপনার ভিনেগারও ব্যবহার করতে পারেন এখানে। এখন একসাথে একটু হালকা মেখে নিলাম। এরপরে আমি একটা ডিম ব্যবহার করব। আপনাদের উইংস বেশি হইলে আপনারা পরিমাণ মতন ব্যবহার করবেন। ডিম 2টাও লাগতে পারে। যদি উইংস বেশি হয় তাহলে বেশি পরিমাণে একটু বাড়াই নেবেন। এখন আমি ময়দা দিয়ে দিলাম আমার পরিমাণ মতন 4 চামচ। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম 3 চামচ। আপনারা কর্নফ্লাওয়ার বেশি থাকলে কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু আপনারা পুরাটা মেখে নিতে পারেন। গোলমরিচের গুঁড়া এখন একসাথে ভালো করে ম্যারিনেট করে নেব। এখন বেশি কোট করতে যাবেন না বন্ধুরা। বেশি যদি আপনাদের গ্রেভিটা হয় তাহলে কিন্তু ভালো হবে না। সেজন্য আপনারা এরকমের পাতলা থাকে যেন, হালকা, বেশি ঘন না হয়, সেভাবেই কিন্তু করে নেবেন। ভালো করে মেখে এক সাইডে আমি এখন রেখে দেব আধা ঘন্টার জন্য। আপনারা একদিন আগেও রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। এভাবে রেখে দেব। পরবর্তী স্টেপে যাচ্ছি। এখন আমি কোরিয়ান কিছু মশলা ব্যবহার করতে হবে। ময়ূরি, স্টার মশলা, স্টার ফুল, লবঙ্গ, গোলমরিচ, সাদা এলাচ, দারচিনি, এই 4টে মশলা হালকা খোলার ভিতরে ভেজে আমি হালকা করে তারপরে রোস্ট করে আমি ব্লেন্ড করে নেব। আপনারা না ভেজেও করতে পারেন। এই মশলা অবশ্যই ব্যবহার করব, কোন জায়গায় সেটা দেখে নেবেন। একই খোলায় আমি সাদা তেল একটু রোস্ট করে নিতে আসি, মানে শুকনা খোলায় ভেজে নিতে আসি হালকা করে। এখন আমি সসটা বানাবো বন্ধুরা। আমি এখানে হানি, যেহেতু মধু দিতে হবে, সেই মধু দিলাম আধা কাপের মতন। 1 কাপ পরিমাণ আমি টমেটো সস দিয়ে দিলাম। আমি 4 চামচের মতন সয়া সস দিলাম। ভিনেগার দিলাম 1/2 কাপের মতন, দিয়ে গোলমরিচ ব্যবহার করলাম এর সাথে। আমার মশলা, যে মশলাটা বানাইছি ওই মশলাটা দিলাম 1/2 চামচ। আমি তারপরে চিলি ফ্লেক্স স্বাদ মতন, গোলমরিচ দিলাম, দিয়ে লেবুর রস দিয়ে আমি হানি সসটা বানিয়ে নিলাম। অবশ্যই আপনারা এই কাজগুলা কিন্তু স্ক্রিনের মাধ্যমে দেখে করবেন, আগে করে নেবেন। যে প্রসেসে আমি করতে আসি সেভাবেই করার চেষ্টা করবেন। পরিমাণ মতন এক সাইডে কিন্তু তেল আমি গরম করতে দিছি। হালকা গরম হইলে আমি কিন্তু চিকেনটা ভেজে নেব। এখন কিন্তু আমার চিকেন ভাজার পালা। আপনারা দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু বেশি গরম হয় না, হালকা গরম হয়েছে। এখনই কিন্তু আমি দিয়ে মিডিয়াম আছে, যেটার বলে মিডিয়াম আছে, আমরা উইংসটা ভেজে নেব। প্রথমেই বন্ধুরা আপনারা চুলার আঁচ বাড়াই দেবেন না, মিডিয়াম আঁচে রাখবেন। যখন আপনারা চিকেন একটা উল্টায় দেবেন তখন কিন্তু আপনারা হাই হিটে ভাজবেন, সেটাও আপনাকে দেখাই দেব আমি। এখন কিন্তু আমি উল্টায় পাল্টায়ে চিকেনটা ভেজে নেব। হাই হিটে কিন্তু আমি কিছুক্ষণ ভাজবো।
যদি আপনারা এই পর্যায়ে এসে হাই হিট না দেন তাহলে কিন্তু মাংসটা ভিতরে সিদ্ধ হবে না, মাংসটার ভিতরে। এখন কিন্তু বন্ধুরা আমার হাই হিটে আছে চুলাটা, আপনারা দেখতে পাচ্ছেন। 5 মিনিটের মতন এভাবে রাখবো, রেখে আমি আবার নর্মাল করে দেব। আপনাদের পছন্দ মতন আপনারা কালার করে ভেজে নেবেন। আমার কিন্তু হয়ে গেছে, আমি এখন একটা একটা করে চিকেনটা তুলে নেব। এখন ওই ভাজা তেল থেকে আমি 3 চামচের মতন তেল দিয়ে দিলাম। এর সাথে আমি বাটার ব্যবহার করব। আপনারা পুরো তেলটা দিয়েই রান্না করতে পারেন, সসটা দিয়ে দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন গার্লিক আমি 1 চামচ দিয়ে দিলাম, মানে আমাদের বাংলা ভাষায় রসুন বলে, রসুনের একদম গুঁড়া করে রসুন। তারপরে কিন্তু দিয়ে দিলাম হালকা বাদামি কালার করে ভেজে নেওয়ার পরে কিন্তু আমি আমার হানি সসটা কিন্তু এখন দিয়ে দিছি। বন্ধুরা একদম সহজ করে বোঝাবার জন্য চেষ্টা করতেছি, আপনারা অবশ্যই দেখে, না বললেও আমার চ্যানেলে দেখে আপনারা কিন্তু অবশ্যই বানাইতে পারবেন। আমি সেইভাবে সহজভাবে দিয়ে দিছি। এখন কিন্তু আমার সসটা হয়ে গেছে বন্ধুরা, এর চেয়ে বেশি ভাজতে যাবেন না, সসটা রান্না করতে যাবেন না। এখন আমি চিকেনটা দিয়ে ভালোভাবে রান্না করে নেব, বেশি সময় লাগবে না বন্ধুরা, 3 মিনিটের বেশি আমার লাগে না। দেখেন আমার চিকেনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এরকমের জুসি জুসি ভাব থাকবে, তখনই কিন্তু আপনারা তুলে ফেলবেন। বেশি শক্ত করে একদম ভেজে ফেলবেন না, একটু জুসি জুসি থাকলে কিন্তু আপনারা খেতে অসাধারণ হবে। এখন সামান্য রোস্টের গুঁড়া, মানে আমাদের তিল দিয়ে, ভাজার তিলটা দিয়ে একটু উল্টাই পাল্টাইয়ে কিন্তু আমি উঠাই ফেলবো এখনই। বন্ধুরা আপনারা রুটি দিয়েও খেতে পারেন, আমি কিন্তু পোলার চালের ভাত দিয়ে আমি সে ভাত আপনারা ফ্রাইড রাইসও করে নিতে পারেন। আমি তার ভিতরে ঘি দিয়ে আমি সার্ভ করে নিয়েছি, আমি এভাবেই খাবো। আপনারা ফ্রাইড রাইস করে নিতে পারেন, রুটি নিতে পারেন, নিয়ে আপনারা সবার সামনে পরিবেশন, নিজেদের পরিবারকে নিয়ে একই সাথে বসে খেতে পারেন। অনেক স্বাদ করে খেতে পারেন বন্ধুরা। অনেক চড়া দাম দিয়ে কিন্তু আমাদের এই চিকেন হানির রেসিপি কিন্তু আমরা দোকানে, রেস্টুরেন্টে, ভালো ভালো চাইনিজ রেস্টুরেন্টে যেয়ে আমরা খাই, কিন্তু পারুল আলমের কিচেনে কিন্তু একদম সহজ করে দেখানো হয়েছে। এখন সবাই, আমি আশা করি বাসায় বানিয়ে খেয়ে আমাকে কমেন্টসে জানাবেন আমার রেসিপি কীরকম ছিল। এখন কিন্তু পরিবেশন করে দিলাম আমি কিছু ভাজা তেল দিয়ে। অবশ্যই আপনাদের তেলটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আপনারা কম বেশি করে নেবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশেই থাকবেন, ছোট্ট একটা বেল আইকন আছে, ক্লিক করে দেবেন। আমি আশা করি ফুল ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এখনই ভিডিও শেষ করে দেব। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সুস্থতা কামনা করে শেষ করে দেব ভিডিও আজকের। আল্লাহ হাফেজ।